আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাইকে মাহে রমজানের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেয়ার করতে যাচ্ছি রমজান স্পেশাল একটি রেসিপি, আর তা হচ্ছে ছোলা বুট ভুনা। আসলে আমাদের বাঙালিদের ইফতার যেন ছোলা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়, তাই আমার আজকের আয়োজন হোটেল স্টাইলে ছোলা বুট ভুনা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। এখানে আমি 300 গ্রাম পরিমাণ ছোলা ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 ঘন্টা আগে। আর ছোলাগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে, সেটা এই ছোলাগুলো দেখেই বুঝতে পারছেন। এর উপরের যে আবরণটা আছে সেটা ফেটে ফেটে এসেছে, তার মানে ছোলাগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন আমি ছোলাগুলো ধুয়ে চুলায় দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ। চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে দিয়ে তারপরে 2 ঘন্টার মতো ছোলাগুলো সেদ্ধ করে নিব। তো এই তো 2 ঘন্টার মতো জাল করে আমি ছোলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, যে দেখুন। আর ছোলা কিন্তু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে না, এজন্য খুব ভালোভাবে সিদ্ধ করে নিলেই ভালো হয়। তো সেই ক্ষেত্রে ছোলাটা বেশি সময় ভিজিয়ে রাখলে সিদ্ধ করতে কম সময় লাগে। তো এখন ছোলাগুলো আমি একটা চালুনিতে ঢেলে দিলাম, তারপরে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো এদিকে ছোলাটা রান্নার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ সয়াবিন তেল। তো এটা আমার কাপটা ছোট, সেজন্য এটা 1/2 কাপ পরিমাণের। তো এখানে আমি 4 টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তারপরে দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, এরপরে 2 থেকে 3টা তেজপাতা একটু ছোট ছোট করে ভেঙে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নিব, তারপরে সুন্দর একটা অ্যারোমা যখন বেরোবে এই মশলাগুলো থেকে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা অনবরত নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ করে নিব, ব্রাউন কালার করে যে ভেজে একটু ভাজা ভাজা করে নিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে ছোলায়। তো 1.5 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম, পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেই জন্য। এখন রসুন পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে আমি এতে লবণ দিয়ে দিব। ছোলা যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, সেজন্য আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি, 1/2 টেবিল চামচ পরিমাণ দিলাম। এরপরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাগুলো ভাজা ভাজা হলে এটার ফ্লেভার ভালো হবে। তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর এখানে হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এটার মধ্যে জিরা হতে সব ধরনের গরম মশলার ইনগ্রিডিয়েন্টস আছে। তো পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এখন নেড়ে চেড়ে মশলাটা সুন্দরভাবে মিশিয়ে নিব। আর আমি ঝালের জন্য দিব কাঁচা মরিচ, তা আপনারা শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন, তো ঝাল যেমনটা খেতে চান ওই অনুযায়ী দিবেন। তো আমি 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে কষিয়ে নিব খুব ভালোভাবে। তো 3 থেকে 4 মিনিট পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। এই যে তেলটা উপরে উঠতে শুরু করেছে, এই পর্যায়ে আমি আরও একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আমি ধুয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিব। তো এই যে ছোলাগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এখন এর সাথে আমি আলু দিব কিছুটা, 1 কাপ পরিমাণ আলু কিউব করে কেটে নিয়েছি, তা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিলে কিন্তু ছোলাটার টেস্ট বেশি বেড়ে যায়, আর মুড়ি মাখিয়ে খেতে গেলে এই ছোলাটা কিন্তু এই আলুটার কারণে খুব বেশি টেস্টি হয় মুড়ি ভর্তাটা। তো একটু আঠালো টাইপের হয়। আর হোটেলে কিন্তু এরকম সমান সমানভাবে আলু দেয়া থাকে ছোলার সাথে, আর সেটা খেতে অনেক ভালো লাগে। তো অনেক সময়ই বাসায় যখন ইফতার তৈরি করা হয় না, তখন এর বাইরে থেকে এরকম হোটেল স্টাইলের যেই ছোলা ভুনাটা আছে সেটা এনে খাওয়া হয়, এই আর কি। তো আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, শুধু আলুটা সেদ্ধ হতে যতক্ষণ লাগে। আর ছোলা তো আমার অলরেডি সেদ্ধ করা। তো আমি সব কিছু শুকিয়ে নিব। এই যে পানিটা একদম শুকিয়ে ছোলাটা ভাজা ভাজা করে নিয়েছি, আর এরই মাঝে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি পরিবেশন করে নিব। তো
তাই তো আমি আমার পছন্দ মতো করে পরিবেশন করে নিলাম। ধনিয়া পাতা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, তারপর টমেটো কুচি দিয়ে আর সাথে দিয়ে দিলাম কয়েকটা ভাজা শুকনো মরিচ উপরে, দেখতে আরও ভালো লাগছে। এটা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন শুধু, বা মুড়ি দিয়েও মাখিয়ে খেতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। একদম সিম্পল রেসিপি, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার কষ্টের সার্থকতা। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।